এখন নেমে গেছি ঘুম স্টেশনে, এখানে দাঁড়িয়েছে টয় ট্রেন, বুঝতে পারছো বেশ ভালো লাগছে, সবাই ছবি তুলছে। আমাদের বেদুইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং শেয়ার করে দিন। প্রবলেমের মধ্যে আছি আমরা, এখন বলছে বাস 1 ঘন্টা পরে। এখন চলে এসেছি এই দার্জিলিং স্টেশনে। তো দার্জিলিং স্টেশন থেকে আমাদের যে আজ 12ই জানুয়ারি 2022। আজ আমরা টয় ট্রেন করে দার্জিলিং থেকে এনজিপি পর্যন্ত যাব। আর এই দার্জিলিং প্ল্যাটফর্মে ঘড়ির কাটায় কাটায় সকাল প্রায় 8টার সময় আমরা পৌঁছে গেছি। এখানে এসে প্রথমেই জানানো হলো যে আমরা আজ 10 জন এই টয় ট্রেন করে এনজিপি পর্যন্ত যাব। তো এই সংবাদ বা এই আনন্দ সংবাদ পেয়ে সবার মন আনন্দিত হলো। দার্জিলিং হিমালয় রেলওয়ে দার্জিলিং টয় ট্রেন নামে পরিচিত। দার্জিলিং 19 শতকের প্রথম দিকে রোমান্সের মতো ঠিক যেন সাদা কালো দৃশ্য। 1881 সালে খোলা হয়েছিল এই টয় ট্রেনের সময়। সেই সময় ব্রিটিশদের এই স্থান ভ্রমণের প্রিয় স্থান হয়ে উঠেছিল। এই ন্যারোগেজ লাইনটির ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করার দায়িত্বে ছিল। পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় দ্বিতীয়তম রেল স্টেশন এই দার্জিলিং রেলওয়ের পথেই পড়ে, সেটি হলো ঘুম স্টেশন। এই টয় ট্রেন ঢুকছে দার্জিলিং স্টেশনে। দার্জিলিং থেকে যে মনোরম দৃশ্য মেঘের, সেটা খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। আমার ব্যাগগুলো তুলে দে। এখন প্রায় 9:05 হয়েছে, আর আমাদের 9টায় টাইম ছিল, একটু লেট হচ্ছে জাস্ট মেনটেনেন্স করার জন্য আমাদের ব্যাগগুলো। তো আমাদের ট্রেনটা যে এনজিপি পর্যন্ত যাওয়ার কথা ছিল, রাস্তায় কোনো একটা স্লাইড হওয়ার জন্য সেটা কার্শিয়াং পর্যন্ত। আমরা আজ যাব, পুরো ট্রেনটিতে আমরা 10 জন যাচ্ছি কার্শিয়াং পর্যন্ত। কেন কার্শিয়াং যাচ্ছি সেই গল্পে এবার আসি আমরা এই যাত্রার ঠিক 7 দিন আগে আমাদের টিকিট কাটা হয়েছিল, মূল্য 1200 টাকা IRCTC থেকে। আমরা দার্জিলিং স্টেশনে আসার পরে জানলাম যে ট্রেন কার্শিয়াং পর্যন্ত যাবে। মন তো খারাপ হলো সবার, 1200 টাকা টিকিট। পরে টিটি এসে জানালো যে কার্শিয়াং থেকে রেল কর্তৃপক্ষ বাস প্রোভাইড করবে, যদিও ওয়েবসাইটে এরকম কিছু বলাই ছিল না। থাকতো যে বলা কার্শিয়াং টু এনজিপি পর্যন্ত কোনো এমার্জেন্সি রেল মেরামতের কাজের জন্য রাইড বন্ধ আছে, তাহলে ভালো হতো। তাই আপনারা যারা আসবেন এইটা জেনে আসবেন যে কোনো রকমভাবে এনজিপি থেকে দার্জিলিং পর্যন্ত রাইডটা ঠিকঠাক চলছে কিনা। এই ন্যারোগেজ লাইনের টয় ট্রেন 2 রকমের হয়। একটি কয়লার ইঞ্জিন, যেটি পুরানো দিনের কুঝিকঝিক কুঝিকঝিক শব্দ, আর আমরা যাচ্ছি ডিজেল ইঞ্জিনে। আর পুরো কবিতায় আমাদের আজকে পুরো আমাদের এই টয় ট্রেনটা পুরো আজকে আমরা যাচ্ছি 10 জন, আর কেউ নেই, বেশ মজা লাগছে। দার্জিলিং জনপদের অপরূপ ঐতিহ্য রাস্তা হলো এই টয় ট্রেনের, এবং বাড়ি ও দোকানের পাশ দিয়ে চলতে থাকা ট্রেনের মধ্য থেকে দেখতে পাবেন স্থানীয় লোকজনকে তাদের দৈনন্দিন কর্মজীবনে কতটা ব্যস্ত। আর এখন ট্রেন বাতাসিয়া লুপের কাছাকাছি, জানি না কোন দিক দিয়ে যাবে, দেখি কোন দিক দিয়ে।
দারুণ। আমরা আংশিক লকডাউনে আসার কারণে ট্রেন বাতাসিয়া লুপে থামেনি। এমনি সময়ে এই বাতাসিয়া লুপে 10 মিনিট দাঁড়ায়। পুরো দার্জিলিংয়ের অপরূপ দৃশ্য এবং মনোমুগ্ধ করা স্মৃতির ক্রিয়েচারে এর জন্য কয়েকটি সেলফি এবং ছবি তুলে নিতে পারেন। আর এটি হলো বাতাসিয়া লুপ। এই লুপ অ্যাকচুয়ালি চারিদিকটা ঘুরে আসে, তাই এর চক্রাকারে, যার জন্য নাম হয়েছে বাতাসিয়া লুপ। ওয়েদার ভালো থাকলে সুস্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকে। সবাই ভীষণ খুশি। বাতাসিয়া লুপ হয়ে আসার পরে সবার মন কেমন ভরে গেছে আনন্দে। দেখো এই একজন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে, সব বাড়িতে মনে ব্যস্ত। আর এখন ঘুম স্টেশনে ঢুকছে, ঘুম। এটি হলো ঘুম স্টেশন, পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রেল স্টেশন। ঘুম উচ্চতা ৭,৪০৭ ফিট। এখন নেমে গেছি ঘুম স্টেশনে, এখানে দাঁড়িয়েছে টয় ট্রেন, বুঝতে পারছো বেশ ভালো লাগছে, সবাই ছবি তুলছে। আর এটা দেখো, আর এখন ঘুম স্টেশনের কাছাকাছি সবাই ছবি তুলতে ব্যস্ত। দেখো এখানে দারুণ লাগছে। আমাদের ক্যাপ্টেন আর সবাই ছবি তুলছে, দেখো দারুণ দারুণ। আর আমার স্টেশন অনেকগুলো ভুট্টা বাদাম প্যাকেট কিনা হলো। বলছে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। ঘুম স্টেশন থেকে বেরিয়ে আপনাকে এক অন্য জগতে প্রবেশ করাবে। মেঘের যে অপরূপ প্রাকৃতিক শোভা, মেঘেদের হাতছানি অপেক্ষা করবে আপনার জন্য, সঙ্গে প্রাকৃতিক আভাস। এক কথায় অনবদ্য একটি ভ্রমণ। পাইন গাছ, পাহাড়ের খাড়া ঢাল, সঙ্গে রাস্তার বাঁকে বাঁকে ট্রেন ধীর গতিতে চলার দৃশ্য, এক মনোমুগ্ধ করা পরিবেশ।
আমরা এখন ট্রাভেলিং করতে এসেছি, ঘুরতে এসেছি সরি। তো আপনারা এখন আমাদের যে ইউটিউব আমি এখন ব্রেকফাস্টের জন্য বিজি। হ্যাঁ, আমরা কিন্তু এখন ব্রেক দিয়ে যাচ্ছি, ব্রেকের মধ্যে দিয়ে উঠতে যাচ্ছি, উঠতে মানে টয় ট্রেনে বসে যাচ্ছি। হ্যাঁ, ব্রেকফাস্টের সবচেয়ে বেটার চিড়ে গুড়। হ্যাঁ, আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্টটা ঠিকঠাক করতে পারিনি। ব্রেকফাস্টের যে বাটার রাহুল বেকার খেতে। তুই খাই কি হবে কালকে রাহুল কিছু বল। কালকে কিন্তু আমাদের একটা মানে হ্যাপি বার্থডে সেলিব্রেশন করা হয়েছে আমাদের নবনীতা। এই বেলুনটা আমরা দিয়েছি ফটো ঠিক আছে। দেখুন আপনি একটু প্লিজ কাইন্ডলি সম্রাট একটু আমাদের বাইরের গেটটা দেখাবে। আর এই দৃশ্য ভুলবার নয়, মেঘেদের পালকে মোড়ানো পাহাড়কে ঢেকে মেঘেদের রানী দার্জিলিংয়ের জনপদ। এখন আমরা কার্শিয়াং বাজারে। এই কার্শিয়াং বাজারের মধ্য দিয়ে টয় ট্রেন যাওয়া যেন বিদেশের ছোঁয়ার অনুভূতি মনে হবে। প্রবলেমের মধ্যে আছি আমরা। এখন বলছে বাস 1 ঘন্টা পরে আসবে। বাস আসবে 1 ঘন্টা পরে বাস। রাস্তা খারাপ দার্জিলিংয়ে। আজ আমাদের টয় ট্রেন ভ্রমণের শেষ স্টেশন হলো কার্শিয়ং। এই কার্শিয়ং প্রায় সি লেভেল থেকে 4864 ফিট উচ্চে অবস্থিত এবং দার্জিলিং থেকে 35 কিলোমিটার দূরে এই কার্শিয়ং অবস্থিত। কার্শিয়াং স্টেশনে আছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এবং তুষারপাত হচ্ছে, পুরো মেঘে ঢুকে গেছে, বরফ পড়ছে, হেভি মজা হচ্ছে। সেই সাথে ভীষণ ভালো লাগছে, এরকম একটা সিচুয়েশান পেয়ে যাবো ভাবতেই পারিনি। তো কার্শিয়াং স্টেশনে যে আমাদের জয় হেরিটেজ রাইড এসেছিলাম, এই পর্যন্ত এখান থেকে আমাদের এনজিবি পর্যন্ত বাসে যেতে হবে। তো এখানে আসার পরে বৃষ্টি, তার সাথে গরম, ভাবা যায় মানে জাস্ট অসাধারণ লাগছে, আমেজিং এই দৃশ্য। তো কার্শিয়াংকে বিদায় জানিয়ে আমরা যে বাস দিয়েছে সেই বাসে উঠে যাচ্ছি। তো যারা এনজিপি থেকে আসছে টয় ট্রেনে যাবে বলে এই বাসে করে এসেছে, এখন আমরা এই বাসে করে যাব। আমাদের বাসে যাত্রার সময় প্রচুর বৃষ্টি হয়, যা আমাদের টাইমলেস ভিডিওতে বন্দি করি, সেই দৃশ্য এখানে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের বেদুইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক ও শেয়ার করে দিন।